হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল ভালোবাসার পাখি। আর আজ তো আমি পাখির কলোনি সকালে গিয়ে জাস্ট অবাক হয়ে গেছি, কারণ আমার যে হাঁড়িতে বাচ্চাগুলো ছিল দেখো সেগুলো বেরিয়ে এসেছে এবং একা একা খাওয়ার চেষ্টা করছে। তো টোটাল আমার হাঁড়িতে 5টা বাচ্চা ছিল, তার মধ্যে 3টে বেরিয়ে এসেছে আর বাকি দুটো দেখো এই যে হাঁড়িতেই রয়েছে। তো আমি তো এই মুহূর্তে বাজিগার পাখি দিয়ে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো তোমরাও জানার জন্য আমাকে কোশ্চেন করতে পারো আমার কমেন্ট বক্সে এসে, যে আমি কি কি করি বাজিগার পাখির জন্য। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, আজকের ভিডিওটাই পর্যন্তই।